নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো দানার প্রভাব কিভাবে পড়ল প্রকৃতির বুকে, সেটাই দেখাবো আমার ছোট্ট ব্লগে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, একদমই স্ক্রিপ্ট না করে। সকাল সকাল ঘুম ভেঙে গেল বন্ধুরা। কেন? ঘুম ভেঙে চলে এসেছি ব্যালকানিতে। হ্যাঁ বন্ধুরা, দানার কথা বলছি। দানা বলতে এই যে সাইক্লোন, সেই দানার কথা বলছি। 2024 সালে নিয়ে আসলো একটা সাইক্লোন, আর এর প্রভাবে গোটা বিশ্বে দেখো না ওলট পালট করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে দানার মূল্য অনেকটা। দানা বলতে অনেক কিছু বোঝায়, যেমন একটুখানি দানার জন্যে মানুষ কত কিছু করে, আর মনটা ভেঙে যাচ্ছে। সারাক্ষণ বৃষ্টি বাদল, আর এর প্রভাবে কত মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে আর বলার ভাষা থাকে না। আর এই যে দেখো সকাল সকাল একটুখানি দানার জন্য চলে এসেছে আমার বন্ধুগুলো জানালার পাশে। আর একটুখানি দানা পেয়ে ওরা যে কতটা খুশি হয়েছে কি বলে বোঝানো যাচ্ছে না। সত্যি বন্ধুরা, দানার মূল্যটা আমাদের বুঝতে শিখতে হবে। একটুখানি দানার জন্য ওরা এদিক ওদিক ছুটে বেড়ায়, তো ওদেরকে একটু দানা দেওয়ার দরকার আছে। এরপরে সকালবেলায় ছেলে চলে এসেছে ডাইনিং টেবিলে, আর এদিকে ওর বনু কি করছে দেখো, দুষ্টুমি শুরু করে দিয়েছে সকাল সকাল। আর আমি আমার ছেলেকে বোঝাচ্ছিলাম যে বাবু, একটুখানি দানার জন্য আমরা এদিক ওদিক কতটা কষ্ট করি সেটা তোমরা বুঝতেও পারবে না, কারণ তোমরা এখন অনেকটা ছোট। তা সেই কথাটি আমি আমার ছেলেকে বোঝাচ্ছিলাম, আর বোঝাচ্ছিলাম নিজের কাজ নিজেকে করতে হবে, শিখতে হবে, আর দানার মূল্যটাও তোমাকে বুঝতে হবে, কারণ তুমিও আস্তে আস্তে বড় হচ্ছ। এরপর সঙ্গীত খাওয়া দাওয়া সেরে চলে এসেছে ব্যালকানিতে, আর দেখছে যে সত্যিই তো দানার প্রভাবে কতটা ক্ষতি হচ্ছে। তারপরে ব্যালকানির কাঁচটা বন্ধ করে দিল। আর এই যে দেখো, এরপরে আমার মেয়ের কাণ্ড। ও তো দাদার সাথে কী যে কাণ্ড করে দেখো বন্ধুরা। বোন একটা স্কেল নিয়েছে আর দাদাকে মারবে, আর দাদাও কম কিছু নয়। দেখো ওই যে বাবা দিদিমণি গেছে, আরে ও সকাল সকাল দাদার সাথে খেলতে শুরু করে দিয়েছে। ও তো বাচ্চা, ও বুঝছে না। ওদিকে সারাক্ষণ বৃষ্টি চলছে, আর ও দাদার সাথে মানে কি বলবো দুষ্টুমি। দেখো ওকে পড়তে দেবে না। আরে বাবা, এদেরকে আর কি বলবো, এরা তো বাচ্চা মানুষ। তো বন্ধুরা, ওরা দুষ্টুমি করছে, আর এদিকে দেখো দানার প্রভাবে কতটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। দেখেছো বন্ধুরা, এটাই ছিল আমার ছোট্ট ব্লগ, আর এই ব্লগটি আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব খুবই শীঘ্রই। ততক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। টাটা।